हेलो एवरीवन डीबीएस मैडम क्लास में तुम्हारे सकल के स्वागतम। आमी डीबीएस मैडम सबार आगे चैनल सबसक्राइबर पर नोटिफिकेशन अल रखे वीडियो लाइक कर दिओ जाते जखनी वीडियो अपलोड होक तुम्हारे काछे पौंछे जाए। वीडियो बेशी थेके बेशी शेयर करो। केमन लागछे वीडियो अवश्य जानिओ। शुरू करा जाक आलोचनार विषय सप्तम श्रेणी माकुनी। आमरा आलोचना करछि चतुर्थ पर्व, बिकज चतुर्थ पर्व सेकेंड यूनिट टेस्टे रयेछे एबं लाइन भित्तिक पढ़ागुलो पढ़छि कारण भेतर थेके प्रश्न आसबे, छोटो प्रश्न अनेक थाकबे, तो सेजन्य आमादेर एटा जाना खूब जरूरी। पार्ट वन चतुर्थ पर्व पार्ट वन अलरेडी आलोचना कर दिए एकटू आगे एन पार्ट टू टा दीची। तुम्हारा अने के जियोग्राफी नेक्स्ट चैप्टर जो बो रिक्वेस्ट करो, सो जियोग्राफी नेक्स्ट चैप्टर तुम्हारे उइके अपलोड हो, चैनल चोक रखे नोटिफिकेशन प्रत्येके अन रखे। ओके जाइ होक कथा ना बाड़ी, हमें शुरू करब बांगला हिस्ट्री जा पढ़िए दिए सब प्लेलिस्टे पे जाए। तेल पढ़े नहीं हे एतटा पर्यन्त तुम्हें खूब भालोबासी सोना और टिया दुजने मिले बोल, ठीक है तारपर थेके पढ़ब। ताले घास जमी कत दूर एबार जिज्ञासा करछे सोनार टिया। एसे पड़लाम, शब्द सुनते पाच्छो ना? सत्यि काने एलो झमझम टैम टैम भ्या पू भो एरम शब्द आसछे। ताले ए कथा ए शब्दगुलो कारा पाच्छिलो काने? ना सोनार टिया पाच्छे, ठीक है। आनंदेर चोटे ओदेरो पागुलो नेचे उठलो। तारपर गाछपाला पतला हुए एलो मस्त फाका नय मोटेई, ठीक है। माने एरपरे कि होच्छे ओदेर पागुलो नीचे नीचे उठलो, आवाज़ पाच्छे ओरा देखते एसेछे जादू तो ओरा आवाज़ जखन पाच्छे तखन ओरा अटोमेटिक कि होलो एक्साइटेड हो गेलो आर कि, तो गेलो दुजने मिले। तो मस्त फाका नय मोटेई, खानिकटा खोला जायगाय घिरे गोल हुए भीड़ रयेछे एकदल मानुष। एदेरी अनेके काल राते सोनारटिया बटतलाय होटेले खेते देखेछिलो। सोनारटिया देखे सबाई हई हई करे उठलो। आज राते ना मालिकेर जन्मदिनेर भोज, होटेलेर चाकररा ताहले केन सकाल बेलाय गाए फू दिए बेड़ाच्छे? गाए फू दिए माने गाए लिए बेड़ानो आर कि, काज ना करे घुरे बेड़ाच्छे आर कि, एटा बोलाम। ओके नेक्स्ट, काजकर्म नहीं ना कि? सोना बोल गाए फू दी मोटे। टिया बोल आम्रा छोटो आम्रा कि काज करते पारी? माकू बोल ताछाड़ा आम्रा तो जानवर देर खेला देखते एसेछी। ओ जानवर देर खेला देखते एसेछे ओरा। ओके हाँ, एटा किन्तु आम्रा आगे पढ़ेछिलाम, भूले गेछिलाम। तो जाइ होक जानवर देर खेला देखते एसेछी। नेक्स्ट, जेई ना बोला ओमनी ढ्याम कुरकुर करे बाजना बेजे उठल। और घास जमीते एक पाशे चाटाइयर घरेर दरजा खुले दसटा कोकड़ा चूल कुकुर पेछनेर पेछनेर दुपाए दाड़िए सामनेर दुपा दिए लाल फीते बाधा करताल बजाते बजाते बेरिए पड़ल। ताहले जखनी बाँशी पड़ल ढ्याम कुरकुर करे बाजना बेजे उठल, तखन कि देखा गेल? ना देखा गेल जे दरजा खुले दसटा कटा दसटा कोकड़ानो माने कोकड़ा कोकड़ा चूल कुकुर। ओके माने चूलगुलो कोकड़ानो आर कि, कोकड़ा चूल कुकुर पिछनेर पा दुटो दाड़िए, अर्थात पिछनेर पा दिए ओरा दाड़िए आछे आर सामनेर पा दिए ओरा कि करछे? करताल बाजाच्छे, लाल फीते बाधा आछे करतालेर मध्ये, ठीक आछे। ताले कुकुरगुलो कि करछिलो? कटा कुकुर दसटा कुकुर ओरा पिछनेर पा दिए हाँटछिलो आर ओरा करताल बाजाच्छिलो लाल रंगेर, ओरा फीते बाजाछिलो करतालेर मध्ये। ओके टैम कुरकुर टैम कुरकुर टैम कुरकुर टैम कुरकुर भ्या भ्या सरि भ्यापू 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 भोपर भो भो माने आवाज़टा दिएछे आर कि। बस कुकुरेरा एक लाफ दिए उठे एक पायर पाई पाई करे घुरते लागलो। आर ओमनी टगर बगर करे चारटे बादर टुपी माथाय दिए चारटे घोड़ा हाँकिए उपस्थित। संग एसे माझखाने दाड़िए कत रकमेर खेला देखालो तार ठीक नेई। ताहले की की खेला देखालो के के एसेछिलो एगुलो किन्तु आमरा जानते पारलाम। ओके नेक्स्ट, देखते देखते बेला बाड़ते लागलो। खेला जखन शेष हलो सूर्यटा प्राय माथार ऊपर, आर देरी करा नय भीड़ ठेले तीनजने बटतलार दिके पाई पाई करे छूट। एका एका राज्येर कथा राज्येर काज निये होटेलवाला ना जानी कत कष्टई पाच्छे। माझपथे आबार एक कांड। अच्छा एटा किन्तु खूब इम्पर्टेंट, एटा किन्तु प्रश्न आसे जे घास जमीर थेके बटतलाय फेरार पथे की कांड घटेछिलो। एटा किन्तु खूब इम्पर्टेंट प्रश्न, एटा आसे किन्तु। ओके ओरा देखे एकटा खाकी कोट पैंटलून पड़ा लोक, छविटा देवाओ आछे, देखो खाकी कोट रयेछे आर पैंटलून बोलछे। ओके पैंट
আচ্ছা, প্যান্টালুন পরা লোক থলে কাঁধে, কোমরে লণ্ঠন বাঁধা, হাতে একটা লম্বা খাম নিয়ে ঝোপে ঝাড়ে কাকে যেন খুঁজে বেড়াচ্ছে। দেখেই তো সোনার টিয়া হয়ে গেল, এবার আর মাকুর রক্ষা নেই। ওকে ধরে নিয়ে যেতেই যে লোকটা এসেছে সন্দেহ নেই। আবার দারোগার কাছ থেকে চিঠি এনেছে ভালো করে খুঁজবে বলে, লণ্ঠন এনেছে, থলিতে ভরে নিশ্চয়ই বেঁধে নিয়ে যাবে, ঘড়িওয়ালাই হয়তো ওকে জেলে পুড়তে চায়। আর কি সেখানে থাকা যায়? মাকুর দুহাত ধরে টানতে টানতে সোনার টিয়া মস্ত একটা ঝোপের আড়ালে গিয়ে লুকোলো। এদিক ওদিক তাকাতে তাকাতে বনের মধ্যে ঢুকে পড়লে পর ওরা বেরিয়ে এক দৌড়ে একবারে বটতলায়। হোটেলওয়ালা কার সঙ্গে যেন কথা বলছে। তাহলে এটা আমরা কি জানতে পারলাম? দেখো যে ঘাস জমি থেকে বটতলায় ফেরার পথে কি কাণ্ড ঘটেছিল, এইভাবে বলবো যে ঘাস জমি থেকে বটতলায় ফেরার পথে সোনার টিয়া দেখে খাকি কোট প্যান্ট পরা, থলে কাঁধে, কোমরে লণ্ঠন বাঁধা, হাতে একটা লম্বা খাম নিয়ে একটা লোক ঝোপে ঝাড়ে কাকে যেন খুঁজে বেড়াচ্ছে। ওকে, এতটুকু দেবো তাহলেই হবে। নেক্সট, তো ওরা দৌড়ে মোটামুটি কোনো রকমে এসে গেছে হোটেলের কাছে। হোটেলওয়ালা কার সঙ্গে যেন কথা বলছে। তার মাথার থেকে পা অবধি কালো কাপড়ে ঢাকা। দূর থেকে ওদের পায়ের শব্দ শুনে লোকটা শুরু করে বনের মধ্যে গা ঢাকা দিল। কে ওই লোকটা? ও হোটেলওয়ালা, ও কেন এসেছে? তখন ওরা ভাবছে ওকে ওদেরকে দেখেই তো ওরা কি করলো যে বনের মধ্যে গা ঢাকা দিল, লোকটা কালো কাপড় জড়িয়ে এসেছিল। তখন সোনার টিয়া জিজ্ঞেস করছে যে ওরা কে, লোকটা কে, কেন এসেছে? হোটেলওয়ালা বলল, কে আবার লোক, লোক কোথায় দেখলে আবার? সেই তখন থেকে একলা একলা খেটে মরছি, গয়লা এক মন দুধ দিয়ে গেছে, সং পাঁচশের বাতাসা কিনে এনেছে। আচ্ছা, রাতে ভুনি খিচুড়ি হবে, আর তার জন্য সুগন্ধি চাল, পেস্তা, বাদাম, কিশমিশ এনেছে। শিকারিরা হরিণের মাংস দিয়ে যাবে বলে গেছে, তাল তাল মশলা পড়ে আছে, কিন্তু কাজ করার মানুষ সব তামাশা দেখতে গেছে। তখন কি হয়েছে, তোমার হোটেলওয়ালা বললো, কথা এড়ানোর জন্য বললো, এক গাদা রান্না করতে হবে। কী কী রান্না? এর আগেই পড়েছিল, এর আগেই আমি বলেছিলাম যে প্রশ্নটা আসে যে হোটেলওয়ালার জন্মদিনে কী কী রান্না হয়েছে। তখন কিন্তু বলতে হবে হোটেলওয়ালার জন্মদিনে ভুনি খিচুড়ি, হরিণের মাংসের কোরমা, পায়েস আর সুরুয়া রান্না হয়েছিল কিন্তু। ঠিক আছে, তো ওই রান্নার প্রস্তুতির কথাগুলোই কিন্তু সে জানালো। ওকে, এই বলে হোটেলওয়ালা গাল ফুলিয়ে ঢোল বানিয়ে পাথরটার ওপর বসে পড়ল। মাকু আর কোনো কথা না বলে উনুনে দুটো চ্যালা কাঠ গুঁজে দিয়ে বিরাট দুধের কড়াইটা চাপিয়ে দিল। ওর গায়ের জোর দেখে সোনার টিয়া অবাক। হোটেলওয়ালা, ও মানুষ, তোমার গায়ে তো দেখছি পাঁচটা মোষের শক্তি, তা কাজে এত গাফিলতি কেন? তাহলে হোটেলওয়ালা, ও মানুষ, মানে সোনার টিয়া অবাক হয়েছে যে এরকম এত মানে ভারী ভারী জিনিস তুলতে পারে। তো হোটেলওয়ালা বলছে, ও মানুষ, তোমার গায়ে তো দেখছি অনেক মোষের মতো শক্তি, তা কাজে এত গাফিলতি কেন? টিয়া বলল, ও যে কলের মা সোনা, ওর মুখ টিপে ধরে বলল, মানে হোটেলওয়ালা জিজ্ঞেস করেছে তোমার গায়ে তো প্রচুর শক্তি, তুমি তাহলে কাজে এত ফাঁকিবাজিটা করো কেন? ঠিক আছে, মানে গায়ে নিয়ে ঘুরে বেড়াও কেন? তখন সোনার টিয়া বলতে যেত, ও তো কলের পুতুল, ঠিক আছে, বা কলের মানুষ, কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু টিয়া বলতে যাচ্ছিল, সোনা কিন্তু ওর মুখটা চেপে ধরল। সোনা ওর মুখ টেপে ধরে বলল, চুপ বোকা। মাকু আর হোটেলওয়ালা অবাক হয়ে দুজনার দিকে চেয়ে রইল। হঠাৎ টিয়া ভ্যাঁ করে কেঁদে ফেলল। মাকুর চাবি ফুরিয়ে গেলে মাকু মরে যাবে, আমাদের ভাত খাওয়ার সময় হয়ে গেছে। তখন বলছে যে হঠাৎ কিন্তু কি করলো, টিয়া কেঁদে ফেললো যে মাকুর যদি চাবিটা ফুরিয়ে যায় মাকু মরে যাবে, সেই জন্য তো আমাদের ভাত খাওয়ার সময় হয়ে গেছে। হোটেলওয়ালা আর মাকু দুজনেই ছুটে এসে ওদের মাথায় হাত বুলিয়ে বাতাসা খাইয়ে টিয়ার কান্না থামিয়ে ওদের স্নানের জোগাড় করতে চলে গেল। তখন কি হলো, হোটেলওয়ালা আর মাকু দুজনেই বাচ্চা, তো ওরা তো ওদের মানে কান্নাটা থামানোর জন্য বাতাসা দিল হাতে আর কি দিয়েছিল, বাতাসা কিন্তু, হ্যাঁ, বাতাসা দিয়ে কান্না থামিয়ে স্নানের জোগাড়ের জন্য কিন্তু চলে গেল।
নেক্সট কি বলছে, গাছঘর থেকে সাবান এলো, গামছা এলো, রান্নার তেল তেল ঢেলে গায়ে মাখা হলো, মানে রান্নার তেল মানে সর্ষের তেল বলতে চাইছে আর কি, মাখা হলো। তারপর হোটেলওয়ালা পায়েস রাঁধতে বসলো, ছোট নদীর জলে ওরা স্নান করলো, মাকু গামছা দিয়ে গা মুছিয়ে দিল, পাটুলির থেকে পাউডার বের করে ওর মুখে সাদা করে ওরা মুখে সাদা করে মেখে নিল, আম্মার ভাঙা চিরুনি দিয়ে চুল আঁচড়ে মাকুকে বলল ভাত দাও, মানে ওরা বলছিল আমাদের খিদে পেয়েছে আর কি, ভাত খেতে দাও, ওই জন্য খেতে উঠলো আর কি। সেটাই ওরা জানালো, জানালো না যে মাকু বাঁচবে না, এই কথাটা ওরা আর বলেনি, তো স্নান করতে পাঠালো ওদেরকে বাতাসা দিয়ে, তো স্নান করে মাকু ওদের গাটাও মুছিয়ে দিয়েছে আর বলেছে এবার মাকুকে বললে আমাদের ভাত দাও। অমনি হোটেলওয়ালা আর মাকু গাছের গুঁড়ি সোজা করে তার ওপর তক্তা পেতে টেবিল বানিয়ে ফেলল, কানাতোলা কাঠের থালায়, আচ্ছা কানা উঁচু আর কি যেটাই বলতে চাইছে, কানাতোলা কাঠের থালায় সোনার টিয়াকে স্টু ভাত এনে দিল, কি দিয়েছিল, স্টু ভাত। চারিদিকে পায়েসের গন্ধে মোমো করছো আর দলে দলে সার্কাসের লোকেরা খাবারের জন্য হন্তদন্ত হয়ে এসে হাজির। হোটেলওয়ালা পায়েস কড়াইয়ের উপর বারকোশ চাপা দিয়ে বলল, মানে পায়েসের কড়াইয়ের উপর আর কি বারকোশ চাপা দিয়ে বলল, এবেলা খালি স্টু ভাত, কই পয়সা দেখি, মানে যে এবেলা ওরা পায়েস হোটেলওয়ালা কিন্তু স্টু ভাত খাওয়াচ্ছে ওদেরকে আর পয়সা দিয়ে খাওয়াচ্ছে, ওই ওবেলা মানে নেক্সট বেলায় আর কি ওদের কিন্তু ফ্রিতে খাওয়াবে আর কি, তখন কিন্তু এই মাংস টাংস সব কিছু খাওয়াবে, ভুনি খিচুড়ি মাংস সব খাওয়াবে, ঠিক আছে। বলছে এবেলা খালি স্টু ভাত কই পয়সা দেখি, পায়েস আর ভুনি খিচুড়ি মাংস ওবেলা পাবে, মাগনা বিনা পয়সায়, মাগনা বিনা পয়সায় মানে ফ্রিতে যাকে বলা হয়, ওকে। নেক্সট, চারিদিকে খালি চাকুম চুকুম তাড়ির মধ্যে উঠি পড়ি করে সং এসে হাজির, তার চুল সব খাড়া, চোখ ঠিকড়ে বেরিয়ে আসছে, ফোঁস ফোঁস নিঃশ্বাস পড়ছে, জামা কাপড়ে ধুলোবালি শুকনো পাতা, ধপাস করে একটা গাছের গুঁড়িতে বসে পড়ে সে বললে, সর্বনাশ হয়েছে সব, বোধ হয় জানাজানি হয়ে গেল, বনে পেয়াদা সে দিয়েছে। তখন কিন্তু এসে তখন কি খবর দিল, এটা কিন্তু প্রশ্ন আসে যে হোটেলে খাওয়া দাওয়া চলছে তখন সং এসে কি খবর দিয়েছিল, এটা কিন্তু প্রশ্ন আসে, তখন বলতে হবে হোটেলে যখন খাওয়া দাওয়া চলছিল তখন সং এসে খবর দেয় যে সর্বনাশ হয়েছে, সব জানাজানি হয়ে গেছে, বনে পেয়াদা প্রবেশ করেছে, ঠিক আছে। নেক্সট, সঙ্গে সঙ্গেই যে যার থালা বাটি নিয়ে দূর দাঁড় করে কোথায় যে গা ঢাকা দিল কে বলবে, নিমেষের মধ্যে বটতলা ভোঁ ভোঁ, ভিড়ের সঙ্গে মাকু হাওয়া, জিনিসপত্র যেখানকার যেমন পড়ে রইল, হোটেলওয়ালা সোনার টিয়াকে নিয়ে তরতর করে গাছে ঘরে, সরি গাছঘরে ঘুম গুম হলো, আচ্ছা গুম হলো মানে গাছঘরে ঢুকে গেল আর কি, যাকে বলতে হারিয়ে যাওয়া বা ঢুকে যাওয়া, ঠিক আছে, গাছঘরে গুম হলো। তাহলে এতটাই কিন্তু চার পর্বটা আমাদের ছিল, চার পর্ব পর্যন্তই আজকে আমরা কিন্তু কমপ্লিট করলাম, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন জানতে পারলাম, সেগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, যে ঘাস জমির থেকে বটতলায় ফেরার পথে কী কাণ্ড ঘটেছিল, হোটেলওয়ালা যখন খাওয়া দাওয়া করছিল তখন সং এসে কী খবর দিয়েছিল, ঠিক আছে। তারপরে সোনার টিয়ার মুখ টিপে ধরে চুপ বোকা বলল, টিয়া বোকামি করছে বলে সোনার টিয়ার মনে হয়েছিল কেন, অনেকটা দুবার কিন্তু ওকে মুখ চিপে ধরেছিল, একবার যখন টিয়া মাকুকে বলে দিতে চাইছিল যে তুমি কলের পুতুল একথা মুখ ফসকে বলে যাচ্ছিল, তখন সোনার টিয়া ওর মুখ চেপে ধরেছিল, আরেকবার কিন্তু মুখ চেপে ধরেছিল যখন হোটেলওয়ালাকে সে বলে দিতে যাচ্ছিল তখন কিন্তু, ঠিক আছে। আর এই প্রশ্ন, এছাড়া কী রান্না হয়েছে, তো জন্মদিনে কী কী রান্না হয়েছিল, না জন্মদিনে রান্না হয়েছিল হচ্ছে খিচুড়ি, ভুনি খিচুড়ি আর কি, হরিণের মাংসের কোরমা, পায়েস আর সুরুয়া রান্না হয়েছিল, ঠিক আছে। এছাড়াও আরেকটা প্রশ্ন আমরা জানলাম যে তখন মানে দিনের বেলা কী দিয়ে খেতে দিয়েছিল, এবেলা আর কী দিয়ে খেতে দিয়েছিল, না ভাত আর স্টু, ঠিক আছে, হয়ে গেল। তো এই প্রশ্নগুলো করো, চতুর্থ পর্বটা আমাদের হয়ে গেল। নেক্সট আমি তোমাদের পঞ্চম পর্ব নিয়ে এরপরে আলোচনা করব, নেক্সট ভিডিও তোমাদের আসবে জিওগ্রাফির ওপর, বেশির থেকে বেশি তোমাদের আগের চ্যাপ্টার আমি আলোচনা করেছি, শেয়ার করো যাতে তোমাদের ভিডিও খুব তাড়াতাড়ি আসে। আজকের জন্য এটুকু, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, খুব ভালো থাকো।